আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। শেয়ার করব আপনাদের সাথে ডিম পরোটা রেসিপি। পরোটাগুলো আপনারা আপনাদের ব্রেকফাস্ট হিসেবে খুব অল্প উপকরণ দিয়ে এবং কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেই পরোটাগুলো কিভাবে তৈরি করতে হয়। ডিম পরোটা তৈরি করার জন্য প্রথমে পরোটার খামির তৈরি করে নিব। এর জন্য নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আমি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। এখন সবগুলো শুকনো উপকরণ ভালো মতো হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। যখন দেখা যাবে মিশ্রণগুলো এমনভাবে হাতের মধ্যে নিলে ভেঙে যাচ্ছে না, ঠিক সেই পর্যায়ে বুঝবেন ময়দাগুলো মাখানো হয়ে গেছে। এবার অ্যাড করতে হবে পানি। এখন অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে এবং পারফেক্ট একটা খামির তৈরি করে নিতে হবে। আমি বেশ কয়েকবার পানি অ্যাড করেছি এবং ময়দাগুলোকে ভালো মতো মাখিয়ে নিয়েছি। এরই মধ্যে কিন্তু আমার ময়দাগুলো মাখানো হয়ে গেছে। এখন ময়দাগুলোকে একটা সাইডে রেখে একটা বাটিতে নিচ্ছি 2টা ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণ ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিমগুলো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরোটা তৈরি করার জন্য আগে থেকে মাখিয়ে রাখা ময়দা থেকে কিছুটা ময়দা নিয়ে বেলে নিতে হবে। প্রথমে লেচিটাকে শুকনো আটার মধ্যে গড়িয়ে নিচ্ছি। এবার বেলনের সাহায্যে বড় একটা রুটি তৈরি করে নিব। এরকম করে পাতলা একটা বড় আকারের রুটি তৈরি করে নিতে হবে। এই রুটিটাকে কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে রুটির এক সাইড কেটে নিচ্ছি। এখন রুটির উপরে তেল ব্রাশ করে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে রুটির উপরে খুব ভালো মতো তেল ব্রাশ করে নিয়েছি। এখন উপর থেকে কিছুটা শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। এবার রুটিটা যে পাশে কেটে রেখেছিলাম সেখানকার একটা কোণা ধরে এমনভাবে ভাঁজ করে নিতে হবে। আমি একই রকমভাবে সম্পূর্ণ রুটিটাই ভাঁজ করে নিচ্ছি। এমনভাবে ভাঁজ করার কারণ হচ্ছে যখন পরোটা তৈরি করা হবে তখন পরোটার মধ্যে একটা লেয়ার তৈরি হবে। সম্পূর্ণ রুটিটা যখন ভাঁজ করা হয়ে যাবে তখন এর নিচে থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এমনভাবে লম্বালম্বি করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করা হয়ে গেলে এখন ওপর থেকে শুকনো আটা ছড়িয়ে দিয়ে আবারও বেলনের সাহায্যে বেলে নিতে হবে। এই পর্যায়ে খুব হালকা হাতে বেলে নিতে হবে যেন পরোটার মধ্যেকার লেয়ারগুলো মিশে না যায়। আমি বেশ কিছুক্ষণ ধরে পরোটাটাকে তৈরি করে নিয়েছি। দেখুন পরোটাটা কীরকম হবে। এর ভেতরের লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর মতো দেখা যাচ্ছে। এখন চুলায় চলে যাব পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য। এর জন্য প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি। এবার একটা পরোটা দিয়ে এপাশ ওপাশ করে কিছুক্ষণ ধরে সেঁকে নিচ্ছি। কিছুক্ষণ সেঁকে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন একটা চামচের সাহায্যে পরোটাটাকে ভালো মতো চেপে চেপে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখা যাবে পরোটার মধ্যে যে লেয়ার তৈরি করা হয়েছিল সেই লেয়ারগুলো খসে খসে আসছে। এখন পরোটাটাকে এমনভাবে চামচের সাহায্যে ধরে মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা ডিমের গোলাগুলো দিয়ে নিচ্ছি। এখন আরও বেশ কিছুক্ষণ ধরে পরোটাটাকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে যেন ভেতরে যে ডিমটা দেওয়া হয়েছে সেই ডিমটা ভালো মতো রান্না করা হয়। আমি বেশ কিছুক্ষণ ধরে পরোটাটাকে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। এখন পরোটাটাকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি একই রকমভাবে সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। এখন একটা পরোটা ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল ডিম পরোটা। যেহেতু পরোটাগুলোর মধ্যে ডিম দেওয়া আছে সেই জন্য ব্রেকফাস্টে পরোটাগুলো তৈরি করলে এর সাথে আর অন্য কিছুর প্রয়োজন নেই। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।